আসসালামু আলাইকুম। আমি আজকে ছোট চিংড়ি মাছ আর মসুরের ডাল দিয়ে মজার একটি বড়া বানাবো। বড়াটা বানাতে আমার যা যা লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট চিংড়ি মাছ নিয়েছি পরিমাণ মতো। 1 কাপ পরিমাণ মসুরের ডাল আমি ভিজিয়ে রেখেছি, এগুলো আমি পাটাতে বেটে নিব। এই যে ডালটা আমি শিলপাটায় বেটে নিয়েছি, মাছটাও। আর আমার বড়াটা বানাতে লাগবে কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, হলুদ, মরিচের ধনিয়ার গুঁড়া, আদা, রসুন। এখন সবগুলি উপকরণ আমি একসাথে দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচামরিচ, ধনেপাতা যেগুলো আমি কুচি করে কেটে রেখেছি ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব মজার একটি বড়া, আমাদের এলাকায় অনেক খায় মানুষ। ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি আধা চামচ, কারণ আমি কাঁচামরিচ দিয়েছি তার জন্য। পরিমাণ মতো লবণ, জিরার ফাঁকি দিচ্ছি 1 চামচ। সবগুলি উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে সব সাইড দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দেব বড়াগুলো ভাজার জন্য। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটি গরম হওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, আমি সব বড়াগুলো আমি এখন আস্তে আস্তে দিয়ে দিব। একটু সাবধানে দিতে হয়, কারণ তেল যদি হাতে পড়ে আমি এক এক করে সবগুলি বড়াই দিয়ে দিব। যে বড়াগুলি দেওয়া শেষ, এখন আমি মাছের বড়াগুলি উল্টাই দিচ্ছি। সাইড দিয়ে আমি আরও দিয়ে দিব। এই যে সবগুলো একদম লাল করে আমি বেছে নিব। অনেক মজার একটা খাবার আমাদের এলাকায়, অথবা আমরা কম বেশি সবাই বড়া খেতে পছন্দ করি। আমি 2 পিঠে ভালো করে ভেজে নিব। আস্তে অল্প হিটে ভাজলে ভিতর দিয়েও বড়াগুলি সুন্দর হবে। আমি অল্প হিটে ভাজতেছি। আর যদি হাই হিটে ভাজা হয় 2 পিঠে পুড়ে যাবে, কিন্তু ভিতর দিয়ে আবার কাঁচা থাকবে, ভালো লাগবে না খেতে। এই যে 2 সাইডে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিব। দেখেন কেমন মচমচা একটা ভাজা পাচ্ছি।
আমি বড়াগুলি দুই পিঠে ভালো করে উল্টাইয়া ভেজে নিচ্ছি। সবগুলি বড়া আমি এক এক করে ভাজা শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দিব।